নমস্কার বন্ধুরা, রয় ইলেকট্রিকের তরফ থেকে আজকে একটা আনবক্সিংকে দেখাবো। ঠিক আছে, এটা একটা electronics.com ইলেকট্রনিক্স কম্পোনেন্ট .com একটা ওয়েবসাইট থেকে কেনা হয়েছে, হ্যান্ডেল উইথ কেয়ার। দেখতেই পাচ্ছি আমরা। তো প্রথমে আমরা খুলে নেব এর মধ্যে কি আছে। আজকে রয় ইলেকট্রিকের পক্ষ থেকে একটা ইলেকট্রনিক্স কম্পোনেন্টসের আনবক্সিং হচ্ছে। তো খুলেই দেখতে পাচ্ছি একটা প্যাকেট আছে, প্যাকেটের মধ্যে আমাদের ইলেকট্রনিক্স কম্পোনেন্টসগুলো র্যাপিং করা আছে। আর তার সঙ্গে রয়েছে এটা একটা বিল ভাউচার। ঠিক আছে, এটা একটা বিল ভাউচার, টোটাল জিএসটি বিল এটা দেওয়া আছে, জিএসটি বিল। ঠিক আছে, এই টোটাল জিনিসটাকে আমি কিনেছি 324 টাকায়। তো এটার আমাদের কোনো কাজ নেই, আমরা সরিয়ে রেখে দিই। এটাকে আমরা খুলবো। বাবা, বাউল প্যাক দিয়ে প্যাক করা আছে, বাউল র্যাপ দিয়ে প্যাক করা আছে এটাকে। তো যদিও এটা ফাটাতে খুব ভালো লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আহা, যাক, আমরা খুলে নেব প্যাকেটটা টোটাল খুলে নিলাম। প্যাকেটের মধ্যে থেকে বেরিয়ে এসছে 1 2 3 4 5 6 7 কিছু কম্পোনেন্টস রয়েছে, 6-7টার মতো। তো প্রথমে আমরা একটার সাথে একটার পর একটাকে আমরা পরিচয় করিয়ে দিই। ঠিক আছে, প্রথমে এটার মধ্যে এটা রয়েছে সাবমার্সিবল মিনি ওয়াটার পাম্প। এটা হচ্ছে সাবমার্সিবল ওয়াটার পাম্প। এটা অ্যাকচুয়ালি একটা ওয়াটারপ্রুফ পাম্প। এটা চলবে 4 ভোল্ট থেকে একদম 12 ভোল্ট, তার মধ্যে। ঠিক আছে, তো এটা আমরা চালিয়ে দেখি কেমন। প্রথমে একটু ওয়্যারটাকে ছুলে নেব। তো আমাদের ছুরি নিয়ে এসে হাজির করেছি। তো এটা আমাদের 4 ভোল্ট থেকে 12 ভোল্ট পর্যন্ত কাজ হবে ওয়াটার পাম্প। এই সমস্ত জিনিসগুলোকে আমি অনলাইন থেকে পারচেস করেছি। ঠিক আছে, যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে যাবেন। আমার লিথিয়ামের ব্যাটারিটা কোথায়? দেখতেই পাচ্ছি এটা দেওয়ার সাথে সাথে এটা একটা 4 ভোল্ট ব্যাটারি কানেক্ট করার সাথে সাথে একদম এর পাখা ঘুরছে। ঠিক আছে, এটা হচ্ছে এর ইনপুট, মানে জল যেটা এটা টানবে আর এটার দিকে থ্রো করবে। ঠিক আছে, এটা ডেলিভারি, এটা হচ্ছে সিস্টেম। যাক, এরপরের জিনিসগুলোর সঙ্গে আমরা পরিচয় করে দিই। এগুলো সব প্রতিটা ইলেকট্রনিক্স কম্পোনেন্টস। ঠিক আছে, এটা 2টো প্যাকেট করে দিয়েছে। এইটা হচ্ছে TTP 223, যদি এখানে লেখা নেই। ঠিক আছে, সেন্সার মডিউল রেড কালার, এটাই লেখা আছে সেন্সার মডিউল রেড কালার। এটা অ্যাকচুয়ালি কি, এই যে TTP 223 সিঙ্গেল চ্যানেল, এটা হচ্ছে টাচ সেন্সার। ঠিক আছে, দেখাচ্ছি একটা খুলে আমি। জিনিসটা খুব ছোট, খুবই ছোট জিনিসটা, আয়তনে খুবই ছোট জিনিসটা। ঠিক আছে, টাচ সেন্সার।
এটা অনেক রকম কাজ হয়। আর তার থেকেও বলে রাখি, এটা অন অফ এটা জাস্ট সেন্সিটিভ 5 mm। যদি কোনো 5 mm একটা গ্লাস থাকে, গ্লাসের ওপারে যদি এটা থাকে তবুও এটা কাজ করবে, ঠিক আছে? এটা জাস্ট একটা টাচ করলে এর অন অফ কি অনেক রকম মোড সিলেক্ট করা যায়। এখান থেকে মোড সিলেক্ট করা যায়। এই যে এখানে যে অপশান আছে এ এবং বি, ছোটো দুটো পয়েন্ট আছে এ এবং বি, ঠিক আছে? এই দুটো অপশান থেকে এর মোড সিলেক্ট করা যায়, কীরকম মোডে এই সুইচটি চালানো হবে। টাচ করলে অন হবে নাকি টাচ করলে অফ হবে, কি যতক্ষণ টাচ করে থাকবে ততক্ষণ চলবে, টাচ ছেড়ে দিলে সেটা বন্ধ হয়ে যাবে। এরকম অনেক রকম মোড সিলেক্ট করা যায় এই এই অপশান থেকে, ঠিক আছে? আমি এই নিয়ে একদিন পরে ডিসকাস করে দেবো যে কোনটা কী মোডে কাজ করে, কোনখানে কী করলে কোন মোডে কাজ হবে, ঠিক আছে? তো এটা সরিয়ে রাখছি। এরপরে রয়েছে একটা ট্রানজিস্টার, ঠিক আছে? এই ট্রানজিস্টারটা হচ্ছে এটা মসফেট বলে, ট্রানজিস্টার নয় এটা, ঠিক, এটা মসফেট। এই মসফেটটার নাম্বার হচ্ছে IRF Z44N, অ্যাকচুয়াল Z44N ট্রানজিস্টার, ঠিক আছে? এই ট্রানজিস্টারটা কখন কাজ হয়? এই ট্রানজিস্টারটা কাজ হয় যখন ওয়্যারলেস, মানে কোনো কিছু তারবিহীন, যদি আমরা ইলেকট্রিক সাপ্লাই বা কোনো কিছু একটা তারবিহীন মাধ্যমে কোনো কিছুকে আমরা নিয়ে যেতে চাই, সেটা ম্যাগনেটিক ফোর্স ফিল্ড হোক বা ইলেকট্রিক ফিল্ড হোক, যে কোনো ফিল্ডকে আমরা যদি নিয়ে যেতে চাই তাহলে এই ট্রানজিস্টারটা আমাদের কাজে লাগে। এইটা ব্যবহার করেও আমি একটা জিনিস তৈরি করে দেখাবো, ঠিক আছে? নেক্সট দিন, পরের ভিডিও। এরপর আসছে এটা যদিও প্যাকেট করা আছে বুঝে আসছে না, এটা রিলে মডিউল, ঠিক আছে? তো আমি এটা কেটে নিয়ে ওপেন করে দেখাচ্ছি। এটা একটা রিলে মডিউল, সিঙ্গেল চ্যানেল রিলে মডিউল, ঠিক আছে? এটা রিলে মডিউলটা হচ্ছে 12 ভোল্ট ডিসি, মানে এটা 12 ভোল্টের রিলে মডিউল, 12 ভোল্টের, ঠিক আছে? খুব সুন্দর একটা রিলে মডিউল। এই মডিউলটার থেকে মানে কি হবে না, এই মডিউলটা 12 ভোল্টে অপারেট করা যাবে, মানে এই মডিউলটাকে অপারেট করতে 12 ভোল্ট লাগবে, কিন্তু এই মডিউলটা অপারেট করবে 10 অ্যাম্পিয়ার 250 ভোল্ট এসি, মানে এটা এসি কারেন্ট অপারেট করার ক্ষমতা রাখে এই মডিউলটা। এটা ছোট দেখতে হলেও এটা এই মডিউলটাকে অপারেট করতে 12 ভোল্ট কারেন্ট লাগবে, মানে ডিসি কারেন্ট লাগবে 12 ভোল্ট ডিসি মডিউলটা যদি অপারেট করতে হয়। আর এই মডিউলটা অপারেট করবে 250 ভোল্ট 10 অ্যাম্পিয়ারের কারেন্টকেই অপারেট করতে পারবে। একটা ছোট্ট জিনিস, ঠিক আছে? এটাও খুব একটা সুন্দর কাজে লাগবে। এটা দিয়ে এবং টাচ সেন্সার দিয়ে, ওই যে টাচ সেন্সার দিয়ে খুব সুন্দর লাইট বানানো যায়, ঠিক আছে? আর অনেকে এই অল্প খরচার মধ্যে বাড়িতে স্মার্ট আয়না, যে স্মার্ট আয়না যেগুলো হয়, আয়নাতে টাচ করলেও আয়নার চারপাশে লাইট জ্বলে উঠবে, এই মডিউল এবং এই টাচ সেন্সার দিয়ে খুব সুন্দরভাবে করা যায়। আমি সেটা একদিন দেখিয়ে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে রিলে মডিউল। এরপরে নিয়ে আসছি আইআর সেন্সার। এটা হচ্ছে আইআর সেন্সার, ঠিক আছে? এই সেন্সারটার কাজ মানে কোনো কিছু প্রতিবন্ধক, মানে কোনো কিছু একটা জিনিস এর সামনে যদি চলে আসে, এই সেন্সার যদি চালু করা থাকে, কোনো একটা জিনিসের সামনে চলে এলে এই সেন্সার সিগন্যাল পাঠাবে যে আমার সামনে কোনো কিছু একটা গার্ড হয়েছে। তার সাথে যদি এই সেন্সারের সাথে যদি আমি কোনো আলো রেডি করে রাখি কিংবা অ্যালার্ম রেডি করে রাখি, আমি যদি রাত্রেবেলা কোনো একটা সিকিউরিটি অ্যালার্ম হিসাবে এটাকে রেখে দিলাম, ঠিক আছে? যে এর সামনে কেউ ধরুন এর সামনে দিকে পেরিয়ে যাচ্ছে কেউ, তখন সে এটার সিগন্যাল পাঠাবে, সঙ্গে সঙ্গে আলো জ্বলে উঠবে কি অ্যালার্ম জ্বলে উঠবে, এরকম সিস্টেম করা যাবে। এটা হচ্ছে আইআর সেন্সার। এখানে যেটা রয়েছে এটা হচ্ছে ভ্যারাইবেল রেজিস্ট্যান্স, আমরা যেটা সোজা কথায় পিসিএফ বলে থাকি, ঠিক আছে? এটা হচ্ছে ভ্যারাইবেল রেজিস্ট্যান্স। এই ভ্যারাইবেল রেজিস্ট্যান্সটার কাজ কি? এই ভ্যারাইবেল রেজিস্ট্যান্সটার মাধ্যমে আমরা এটাকে ঘুরিয়ে, ঠিক আছে, এই যে আমরা ঘুরোচ্ছি এটাকে আমরা ঘুরিয়ে এর যেই মানে ডিস্ট্যান্সটা, কতটা ডিস্ট্যান্স থেকে কতটা ডিস্ট্যান্সে এলে
এর এর সেন্সিটিভ কাজ করবে, আমরা সেটাকে নিশ্চিত করতে পারবো এই ভ্যারিয়েবল রেজিস্ট্যান্সের মাধ্যমে। এইটাকে আমরা ঘুরিয়ে অন অফ করতে পারবো। প্রতিটা জিনিসই কিন্তু চায়না, মেড ইন চায়না, ঠিক আছে? কারণ প্রতিটা জিনিসই চায়নার, দেখছি চাইনিজ ভাষায় লেখা আছে, ঠিক আছে? চাইনিজ ল্যাঙ্গুয়েজ লেখা আছে। এটা হচ্ছে আইআর সেন্সার। নেক্সট আমরা দেখব এটা কি আছে। আমরা কিছু সেন্সার মডিউল নিয়ে এসেছি, যদি ভালো লাগে আমাদের ভিডিওটা লাইক করে যাবেন, কমেন্ট করবেন। আচ্ছা, এটা হচ্ছে মাইক সেন্সার। আমি দেখে যেটা বুঝতে পারছি, তো লেখা কি আছে। আচ্ছা, ভয়েস সাউন্ড ডিরেক্টর সেন্সার, সাউন্ড ডিরেকশন সেন্সার মডিউল, ঠিক আছে? এটা একটা সেন্সার মডিউল, সাউন্ড ডিরেকশন মানে সাউন্ড ডিরেক্টর। এই যে সাউন্ডটা ডিরেক্ট করবে, কতটা সাউন্ড হলে রেসপন্স হবে, কতটা সাউন্ড হলে কাজ হবে, ঠিক আছে? কতটা সাউন্ড হলে, এর বেশি সাউন্ড হলে তখন সিগন্যাল দেবে যে সাউন্ডটা অতিরিক্ত হচ্ছে। সেটার থেকে এই সেন্সারটা কাজ করবে। আমি যদি এখানে এই যে কথাটা বলছি, যে আমার কথার ভয়েসটা যদি খুব একটা বেশি শব্দ হয়, তখন এই সেন্সারটা অ্যালার্ম বাজবে কি লাইট জ্বলে উঠবে, ঠিক আছে? এটার মাধ্যমে দুটো জিনিস করা যেতে পারে। এক হচ্ছে সিকিউরিটি হিসাবে, যে কোনো কোথাও যদি সিকিউরিটি রাত্রেবেলা যদি কেউ কোনো কিছু একটা ভাঙে, তখন যদি শব্দটা ওঠে, হ্যাঁ, সেটা সেই হিসাবে ব্যবহার করা যেতে পারে সাউন্ড সেন্সার হিসাবে। আর দ্বিতীয়ত, এটা যদি বাড়ির মধ্যে, এখন অনেক সিস্টেম আছে, বাড়ির ভেতরে ঢুকে হাততালি দিয়ে দিলাম, আলো জ্বলে উঠলো, এই সেন্সার দিয়ে করা যেতে পারে। এই সেন্সার এবং রিলে মডিউল, এই দুটোর মাধ্যমে একসঙ্গে সমন্বয়ে ওইটা করা যেতে পারে, ঠিক আছে? আমি সেটা করে একদিন দেখাবো। এটা হচ্ছে মাইক সেন্সার। তো আমরা এমনই কিছু নতুন নতুন সেন্সার মডিউল নিয়ে এসে আনবক্সিং করে দেখালাম, ঠিক আছে? সেন্সার মডিউল, রিলে মডিউল, টাচ সেন্সিটিভ সেন্সার এবং ডিসি ওয়াটার পাম্প, ডিসি সাবমার্সিবল ওয়াটার পাম্প, এটা চালিয়েও দেখালাম, খুব সুন্দর স্পিড, ঠিক আছে? তো আমাদের এই নিত্য নতুন ভিডিও দেখতে থাকুন, লাইক সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। আমি এই প্রত্যেক কটা জিনিসকে দিয়ে এক একটা করে নতুন নতুন নিত্য নতুন প্রজেক্ট বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন, ঠিক আছে? আজকের মতো টাটা, বিদায়, বাই।